হ্যালো বন্ধুরা, আমি শেখ নেজামুদ্দিন। এনজিএম জাভা কলোনির সকল বন্ধুদের দিল থেকে আসসালামু আলাইকুম। আর আজকে কিন্তু বন্ধুরা আমি যে বিষয়টা ভিডিও বানাবো, যে আমি এর আগে তো ভিডিওটা দিয়েছি যে হাঁড়ি লাগানোর 9 দিন পরে নেস্টিং করছে। তো আজকে মোটামুটি ওটা 5 দিন হয়ে গেল ভিডিওটা ছেড়েছি। তো আজকে কিছু ঔষধপত্র নিয়ে ভিডিও করব। মানে অ্যাকচুয়ালি ব্রিডিং সিজনের একটু পাখিদেরকে ওষুধরা আলাদাভাবে দিতে হয়। শুধু মানে ওষুধরা নয়, টোটাল খাবার দাবার ট্রিটমেন্টটাই একটু চেঞ্জ করতে হয়। খাবার বলুন আর ওষুধ বলুন সেগুলোই। আর অবশ্যই হাঁড়িতে কীভাবে কী কলোনিতে কেমন কী পাখি রয়েছে সেগুলোও তোমাদেরকে দেখাবো। এবং আর একটা কথা বন্ধুরা, যারা নতুন আমার ভিডিওটা দেখছো প্লিজ চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে শেয়ারও করবেন। আর পুরোনো যারা আমার সাবস্ক্রাইবার ভিডিও দেখছেন, দেখুন ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক দিবেন প্লিজ। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, চেষ্টা করব মানে সঠিক অ্যান্সারটা দেওয়ার জন্য। ঠিক আছে, চলো আগে একদম ভিডিওর ঘরে মানে একদম যাই একটা পাখির কলোনিতে, ওখানে গিয়েই কথা বলবো। হ্যালো বন্ধুরা, দেখছো আমি কিন্তু কলোনির মধ্যে চলে আসছি। এটা আমার কলোনি 2। এখানে কিন্তু আর আগের আমি ভিডিওতে বলেছি এখানে প্রায় 50-60 জোড়া পাখি রয়েছে। তবে একটা জিনিস কি জানেন তো, এখানে কিন্তু কোনো পাখি আমি ধরে মেল ফিমেল যে কনফার্ম করে রাখতে হয় সেটা আমি করিনি। মানে যা আছে আছে এই ব্যাপার। কারণ আমি তো এর আগে বলেছি যে অ্যাডাল্ট পাখিগুলো, কালো অ্যাডাল্টগুলো সেল হলো না, তাই আমি কিন্তু এখান থেকে আর পাখিগুলো বিক্রি করিনি। আমার সেলেরও পাখি ওখানে রয়েছে। তোমরা তো এর আগে আগে ভিডিওটা দেখেছো, অবশ্যই আমি সাইটে আর একটু দেখাচ্ছি, দেখে নাও। মানে এই পাখিগুলো কিন্তু বাস্তব খুব ভালো পাখি। আর এগুলো হচ্ছে অ্যাডাল্ট পাখি, সেই সময় সেল হলো না বলে আমি রেখেছি। আর আগে তো আমি ভিডিওতে মানে বলেও গেছি যে পাখিগুলো সেল হলো না। এখানে প্রায় কতগুলো আছে, 50-60 জোড়া আনুমানিক, কোনো কাউন্টিং করা নেই। আর কোনো মেল ফিমেল আমি কিন্তু আলাদা করিনি। বাকি যে 3টে কলোনি দেখছো, মানে ওইদিকে এখনও 2টো কলোনি রয়েছে, বা আমার পেছনে একটা কালো পাখির কলোনি রয়েছে, এগুলোতে কিন্তু আমি মেল ফিমেল হাতে ধরে একদম ঠিকঠাক করে রেখেছি। আর এগুলো এটাতে যা রয়েছে মানে অনুমানময় যা রয়েছে রয়েছে এটাই। আর এখন মানে কলোনির মধ্যে এই জন্য এসেছি, এখানে আমি হাঁড়ি লাগিয়েছি মোটামুটি 27টা হাঁড়ি মানে দেওয়া আছে। সব দিকে যদি দেখা যায় তো 27টা হাঁড়ি লাগানো আছে। আর এর আগেও আমি দেখেছি, এইটা আমার গেটের দিক, এই যে গেটের উপরে মানে দক্ষিণ সাইডের সবগুলো হাঁড়ি একদম বুকিং, মানে নেস্টিং পুরো বুকিং। লাইটটা ওদিক থেকে আসছে বলে ক্যামেরাতে ঠিক বোঝা যাচ্ছে নি। তা ওগুলো 27টার মধ্যে মানে 23টা বুকিং হয়ে গেছে। আর 3-4টা হাঁড়ি একটু দেখেছি, যেন এই একটা হাঁড়ির এটা মুখটা খুব বড় খোলা বলে হয়তো নেস্টিং করছে না। এরকম কিছু কিছু ওই কনে হাঁড়িটাতে এখনও হয়তো চয়েস করেনি, খুব সাইজে হয়তো বড় বলে। আর যার জন্য আজ কিছু হাঁড়ি আমি আবার অ্যাড করবো ওর সঙ্গে। আমার ঘরে 8 পিস হাঁড়ি ছিল, আমি আবার এনেছি। আর এগুলো কিন্তু সব বড় সাইজের হাঁড়ি, এগুলো সব মানে বদ্রিকার পাখির হাঁড়ি। ঠিক আছে, চলো আগে আমি কিন্তু হাঁড়িটা লাগিয়ে দিই। হাঁড়িটা লাগানোর পর তোমাদেরকে একটু দেখিয়ে নিই, আবার আমি যাবো একদম পাখিকে কি ওষুধ দিবেন না দিবেন। আর বন্ধুরা দেখুন, খাবারের ব্যাপার বলেছি, আজকে কিন্তু খাবারে দেখুন সব ফুটে গম দিয়েছিলাম। গমটাকে জলে ভিজিয়ে, দেখছেন গম আছে, গম সঙ্গে চাটি মানে কিছু ভুট্টা, কাটিং ভুট্টা যে দোকানে পাওয়া যায় সেই ভুট্টা, আর সাদা ভাত বিন লবণ দিয়ে দিয়েছিলাম। আজকে কিন্তু কোনো গাজর টাজর দেওয়া হয়নি, ভুট্টা গম সাদা এমনি ভাত বিন লবণ দিয়ে দিয়েছিলাম। অবশ্যই খাবারের ব্যাপারটা আমি মানে বলবো। আজকে কিন্তু ওষুধের ব্যাপারটা মানে মেনলি তোমাদেরকে দেখাতে হবে, কি ওষুধ দিলে পাখি ডিমে আসবে আর কিভাবে কি ওষুধটা দিবেন না দিবেন। ঠিক আছে, আগে আমি ভাঁড়গুলো লাগিয়ে নিই। ঠিক আছে, তারপরে তোমাদেরকে আমার মানে ঘরে যেতে হবে, যেখানে ওষুধ রাখা আছে সেখানে গিয়েই তোমাদেরকে দেখাবো। আমি কিন্তু বন্ধুরা দেখো ভাঁড়গুলোকে পজিশন করে করে মোটামুটি লাগিয়ে দিয়েছি, আরও 8টা ভাঁড়। ভাঁড়ের গ্যাপটা তো আমি আর আগেও দেখিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ যে আমি যেমন বলেছি তেমন আমি নিজেও করেছি। এইখানে একটা ভাঁড় একটু নজদিক হয়ে গেছে, কাছে হয়ে গেছে, যার জন্য ওর একটা নিচে দিয়েছি। বাকি তো দেখছো লাগিয়ে দিয়েছি। আর ওই ভাঁড়টা, এখানে যে ভাঁড়টা ছিল ওই কনে করে দিয়েছি। ওই ভাঁড়টাকে কেউ চুজ করছে না, থাক কনে পড়ে থাক, ওখানে বাচ্চা টাচ্চা মানে বাচ্চা হলে আড্ডা মারবে। নচেত উপরে যে কনের ভাঁড়টা রয়েছে ওইখানে চেঞ্জ করে দেবো আমি ভাঁড়টাকে পরে। কারণ এই কনের ভাঁড়গুলোতে বাচ্চা যদি হয়ে যায় ওরা প্রচুর অ্যাটাক করে। অবশ্যই পরপর তোমরা ভিডিও দেখলে বুঝতে পারবে। চলো তাহলে একদম আগে দেখাই কেমন কি ওষুধপত্র একটু মানে ব্যবহার করবেন, খুব মন দিয়ে কিন্তু ভিডিওটা দেখবেন, বা বুঝতে না পারলে আবার ঘুরে ভিডিওটা দেখে নেবেন।
ঠিক আছে, এক্ষুনি ঘরটা বন্ধুরা পরিষ্কার করলো। দেখুন ধান তো একদম নতুনভাবে দিয়েছি, আর এটা তো তোমাদেরকে দেখালাম। ঠিক আছে, চলো একদম বন্ধুরা, আমি কিন্তু সবগুলো ওষুধকে একসাথে কালেক্ট করে নিয়েছি, মানে এক এক জায়গা থেকেই এক জায়গাতে এনে রেখেছি। সব নোংরা হয়ে গেছে, ঘরের ভেতরে থাকে তো নোংরা হয়ে গেছে উপরটা। কিন্তু দেখুন, আর যেহেতু পাখি নেস্টিং করে নিয়েছে, অনেক ঘরে পাখি নেস্টিং করছে, অনেক কমপ্লিট করে নিয়েছে, তার জন্য আমি এখন মেনলি যে ওষুধটা দেবো সেটা দেখুন। দেখছো বন্ধুরা, এটা কিন্তু রিকোভিট 30 ml। এটার দাম নিয়েছে 110 টাকা, লেখা রয়েছে, ওরা 100 টাকা নিয়েছে আমার কাছ থেকে। ঠিক আছে, আমি কিন্তু এই টোটাল 30 ml-টাই আমার ফার্মে ইউজ করব, আমার 3টা কলোনিতে এটা ইউজ করব। এটা কম ডোজে দিব, 1 লিটার জলে 3 ml হিসাবে কিন্তু আমি এই ওষুধটা ব্যবহার করব। এটা যে এটা শুধু এই ফাইলটাই শেষ করব, এটা মনে করুন 30 ml আছে, তো এক কন্টিনিউ 6 দিন দেব। আর এটাকে আমি ব্যবহার করি একদিন ছাড়া ছাড়া। একদিন দিয়ে দিলাম, আবার মাঝে একদিন সাদা জল, আবার একদিন দিলাম, আবার সাদা জল। এইভাবে আমি কিন্তু কন্টিনিউ 5 দিন দেব। এবার মনে করলে এক দিন ওর সঙ্গে এই ক্যালসিয়াম, অনেকেই তো জানেন ক্যালসিয়াম ক্যাডিসল ডিসি, ঠিক আছে, এটা কিন্তু আমি দিয়ে দিই মাঝে মধ্যে। আর আমি কিন্তু ক্যালসিয়াম আর মাল্টিভিটামিন যেটা সারা বছর ব্যবহার করি সেটা হচ্ছে, দেখছেন তো এই সবাই জানেন, ভাই মিরাল, আর এই ক্যাডিসল ডিসি, আর এই অস্টোভেট ফোর্ট। আর এগুলো, এই যে দুটো মানে আগের বছর আমি পুরো অস্টোভেট ফোর্ট দিয়েছিলাম, ডিবাটা নোংরা হয়ে গেছে, তো ওষুধ আছে কিন্তু। আর এই মানে গেল বছরে পুরো ক্যাডিসল ডিসি দিয়েছি, খানিকটা রয়েছে। ক্যাডিসল ডিসির সাথে সবসময় যেদিন আমি ক্যাডিসল ডিসি দিই, একটু হলেও ভাই মিরালটার সঙ্গে দিই। আমি ভাই মিরাল আলাদাভাবে কোনো দিন দিইনি, ভাই মিরাল যেদিনই দিই সঙ্গে একটা যে কোনো ওষুধটা মিক্স করে দিই। আর আমি এই যে কন্টিনিউ একটানা যে 3 দিন 4 দিন ওষুধটা এবার ব্রিডিং সিজনে সবসময় দিই না। পাখি ব্রিডিং যখন করছে তখন কিন্তু ওই একদিন ঔষধ, একটা যে কোনো ওষুধ দিয়ে দিলাম, বা মাঝে একদিন জল, আবার একটা যে কোনো অন্য ওষুধ চেঞ্জ করে দিই। এখন ডিমে আসার জন্য এই রিকোভিটটা আমি কন্টিনিউ 5 দিন 6 দিন দিয়ে এটা ওষুধটা শেষ করে দেবো, পাখি ডিমে চলে আসবে। তারপরে কিন্তু যেটা দেবো মাঝে মাঝে, দেখেন লিভার ওষুধের এই Li52, যিনাদের কাছে নেই অবশ্যই এটা খুব ভালো ওষুধ, অন্তত পাখিকে সপ্তাহে একদিন দেওয়া দরকার আছে। পরিমাণ 1 লিটার জলে 5 ml। এই ওষুধগুলো 5 ml দিলে কোনো সমস্যা নেই, 5 লিটার দিলে কোনো সমস্যা নেই। তবে মাল্টিভিটামিনটা একটু পরিমাণ মতো দিবেন, যেহেতু ভাই মিরালটা আমি আলাদাভাবে দিই, তো আমার পরিমাণটা খুব কম পড়ে যায় প্রতিটা জিনিসের সাথে। এবার মনে করুন হজমের জন্য যেটা দিই, এটা হচ্ছে ডাইজিকন। এখন একটু এটা কম পরিমাণ লাগে, এটা ঠান্ডাতে গরমে বা বাচ্চা হয়ে গেলে। আর সব ওষুধরা সব ওয়েদারে সমান পরিমাণ লাগে না, একটা মৌসুমের হিসাবে, ওয়েদার হিসাবে, কোন মাসে ওয়েদার কেমন রয়েছে সেই হিসাবে ওষুধরা ব্যবহার করে। এমবিপিএক্স দেখছেন, এমবিপিএক্সে কিন্তু বাচ্চা হয়ে যাবার পর এমবিপিএক্সটা ভালো কাজ করে। তা না হলে এখনই মাঝে মধ্যে আমি বললাম না, একদিন ওষুধ দিই, কেমন দিই, একদিন সাদা জল, একদিন মনে করে এমবিপিএস দিয়ে দিলাম, আবার মাঝে সাদা জল দিয়ে, আবার একদিন হয়তো এই যে লিভার টনিক Li52টা দিয়ে দিলাম, আবার সাদা জল দিয়ে দিলাম, আবার একটা সাথে হয়তো ডাইজিকন দিয়ে দিলাম। এবার কি করি, যখন মনে করো Li52 দিচ্ছি, সঙ্গে হালকা করে ভাই মিনারেলটা দিয়ে দিই, 15-20 ফোঁটা দিয়ে দিই, একটা কোনো মাপ থাকে না। কিন্তু ভাই মিনারেলটাকে স্পেশালভাবে আলাদা করে দিইনি, একে সব ওষুধের সাথে পাঞ্চ করে করে এই ওষুধটা দিই। আর একটা জিনিস, এইটা যে দেখতে পাচ্ছ, এইটা বন্ধু মক্স 500, এটা একটা অ্যান্টিবায়োটিক। আমি কিন্তু ম্যারি কুইনটা খুব কম ব্যবহার করি, যখন খুব প্রয়োজন মনে হয়, নয়তো এটা আমি কিন্তু বেশিরভাগ বাচ্চাদের ক্ষেত্রে, তো মানে এই যে মনে করুন সেমি অ্যাডাল্ট পাখিগুলো যখন দুর্বল হয়ে যায়, তখন এই মক্স 500টা কিন্তু আমি দিই। এটা দিই বলতে মনে করুন 100-150 পিস 200 পিস পাখি তো একসাথে থাকে, আমি এটা একটা ক্যাপসুল খুলে নিলাম, হালকা জলের সাথে এটা দিয়ে দিই, দিয়ে আঙুল দিয়ে ভালো করে এটা জলে নাড়াছাড়া করে চালাগুলোকে ভেঙে নিই। তারপরে দুটো আমার বাচ্চার ঘর রয়েছে, তো দুটো ঘরে ভাগ করে দিয়ে দিই, যে ঘরে যেমন পাখি রয়েছে পরিমাণ কম বেশি, ওইভাবে কম বেশি করে আমি কিন্তু এটা এখন দিই, আর এটা খুব ভালো কাজ করে। আর একটা পাউডার ভালো কাজ করে, টেট্রাসাইক্লিন অ্যামোক্সিসিলিন যে পাউডারটা, ওটাও আমার কাছে নেই, প্যাকেটটা তো আমি খুঁজেই পাচ্ছি না, কোথায় ইঁদুর টেনে নিয়ে চলে গেল কি হলো, ওটা খুব ভালো কাজ করে। ঠিক আছে বন্ধুরা, দেখলো। তারপরেও কিছু যদি মানে আমার হয়তো বলার ভুল হলো, বা কিছু জিনিস হয়তো বললাম না, অবশ্যই কমেন্ট করবেন, চেষ্টা করব অন্য কোনো ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য। তো বর্তমান যেহেতু পাখি নেস্টিং করে নিয়েছে, বা
নেস্টিং কমপ্লিট তখন কিন্তু এই রিকোভিডটা কন্টিনিউ দিবেন। এবার অনেক দাদাদেরও এই সমস্যা হচ্ছে যে একবার ব্রিডিং করার পর আর পাখি ব্রিডিং করেনি, নেস্টিং করেছে অনেক দিন, ডিম দেয়নি। তো অবশ্যই রিকোভিডে কিন্তু ডিম চলে আসে। রিকোভিডটা শেষ হওয়ার পরে আবার মনে করুন এই ভাইমিরালটা মাঝে মধ্যে দিবেন, ঠিক আছে। আর এটাও কিন্তু বন্ধু একটা ক্যালসিয়াম, বুঝতে পারছো, এটা হচ্ছে রিকোভিড যে কোম্পানি করেছে সেই কোম্পানির মানে ক্যালসিকার, এটাও খুব ভালো একটা ক্যালসিয়াম। এটাও আমি এক সিজন দিয়েছি, এখন অনেকটা রয়েছে, এটা কিন্তু আমি দিইনি কারণ দেখলাম যে এর থেকেও অস্টোবেট ফোর্ট আর এই ক্যাডিসল ডিসিটা ভালো কাজ করছে, যার জন্য ওটা কিন্তু আমি ব্যবহার কম করি, কিন্তু আছে আমার কাছে, এই নয় যে আমি ব্যবহার করিনি, সময় সময় ক্ষেত্রে দিয়ে দিই। আর আমার তো কোনো সমস্যা নেই, একটু ক্যামেরাটা ঘুরছে দেখুন কত মুরগি রয়েছে আমার, আমি মাঝে মাঝে তো কিছু কিছু ওষুধ যখন মনে হচ্ছে ওষুধটা ভালো নয় কাজের জন্য আমি মুরগিকে দিয়ে দিই, সেটা মানে মুরগি খেলেও একটা কাজে লেগে যায়, ঠিক আছে। মেনলি এখন সবে লাস্টে যেটা একটা কথা বলবো, যার পাখি এখন এই বাচ্চাগুলো ঝিমিয়ে আছে, কিছু ট্রিটমেন্ট পারেন না পারেন অন্তত ধরে এই যে রোদরা মানে উঠে, এই যে রোদরাই সকালবেলা অন্তত যখন রোদরা উঠে রোদে তুমি 1-2 ঘন্টা দিয়ে দাও, মানে যেন ওর গায়ে রোদ ভালো লাগে, দেখবেন আপনার পাখি মানে 50% ঠিক হয়ে গেছে। জাভা পাখিকে আমি রোদ খাইয়ে দেখেছি, ওরা 1-2 ঘন্টার মধ্যে ফুল স্ট্রং হয়ে যায়। অবশ্যই মানে হাতে তুলে খাওয়াতে হবে। আমি তো এর আগেও বলেছি জ্বরের ওষুধ, একটু বাচ্চাদের জ্বরের ওষুধ দিতে হবে, হালকা ভাই মিনারেল দিতে হবে, বা পটি হলে ওটু দিতে হবে। এগুলো তো প্রায় আমার ভিডিওতে কম বেশি আমি বলে থাকি। এই মক্সটা মাঝে মাঝে মক্স 500 যে দেখালাম ওটাও তুমি দিতে পারো হালকা করে, কিন্তু মেন যেটা তোমাকে কিন্তু রোদ খাওয়াতে হবে। পাখিকে ধরে একটা ছোট খাঁচাই করে রোদে রেখে দাও, 1-2 ঘন্টা পরে দেখবেন ওই পাখিটার কত সুন্দর গ্রো হয়ে গেছে, যে পাখিটা গাছুল ফুলে বসেছিল সে পাখিটা স্ট্রং মনে হচ্ছে, ঠিক আছে। বন্ধু ভিডিওটা তো অনেক বড় হয়ে গেল, আজকের ভিডিও এই পর্যন্ত। অবশ্যই আমাকে ফলো করবেন, আমার কেমন কি প্রোগ্রেস হচ্ছে না হচ্ছে আমি পার্ট টু পার্ট তোমাদেরকে কিন্তু দেখাবো, ঠিক আছে। হ্যালো বন্ধুরা, আর একটা ওষুধ বলতে এটা তোমাদের এর আগে তো কিছুদিন আগে আমি ভিডিওটা দিয়েছি, বুটক্স। এটা কিন্তু বিশেষ করে পাখির ঘরে স্প্রে করি, পাখিদের গায়ে স্প্রে করি, ওই যে মানে পোকামাকড়গুলো হয়ে গেলে এটাই বর্তমান পাখিদের গায়ে দিই। ভাঁড়েও আমি মানে এই যে ভাঁড়টা ওয়াশ, যে ভাঁড় লাগিয়েছি পুরো ভাঁড় এটা দিয়ে ওয়াশ করেছি, মানে ওয়াশ নয় মানে এই ভাঁড়ের গায়ে পুরোটা দিয়ে দিয়েছি যাতে না পোকামাকড় হয়। এটা খুব ভালো ওষুধ। নচেত তো আমি ঘোরা অনেক কিছু ট্রিটমেন্ট করি। আর এই পাখিদের ওষুধের সঙ্গে সঙ্গে কিছু গাছেরও রস আমি দিই পাখিদেরকে, অনেকগুলো পাতার রস টস করে দিই। অবশ্যই সেগুলো কিন্তু আমি তোমাদেরকে দেখাবো, সেগুলো এর পরের ভিডিওতে একটা খাবার ভিডিও করব। অবশ্যই খাবার ট্রিটমেন্ট তো পাখিদের আলাদা করতেই হবে, যেহেতু ব্রিডিং সিজন চলে আসছে। তো সেই খাবার সিজনেই আমি তোমাদেরকে দেখাবো আমি কী কী পাতার রস কেমন করে দিচ্ছি। অবশ্যই তোমরা দেখেছো, আবারও তোমাদেরকে বলে একবার মনে করিয়ে দিব। এবার আমি কেমন কি সব ফুড দিচ্ছি, কোন সময় কি দিচ্ছি না দিচ্ছি সেগুলো আমি তোমাদেরকে এর পরের ভিডিওতে দেখাবো, ঠিক আছে বন্ধুরা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।